হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি ওয়ালিদ বলছি অ্যান্ড্রয়েড ক্যাডবেরি থেকে। আপনাকে স্বাগত আমার চ্যানেলের পক্ষ থেকে। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আজকের ভিডিওতে আমি শিখাবো কিভাবে আপনারা আপনার অ্যান্ড্রয়েড ফোনটিকে যে কিবোর্ড আছে সেই কিবোর্ডটি এলইডি কিবোর্ডে কনভার্ট করতে পারবেন। অর্থাৎ আমরা জেনারেলি আমাদের ফোনে নর্মালি যে সাদা কালো কিবোর্ড আছে, যেমন রেডমি কিবোর্ড অথবা গুগলের কিবোর্ড অথবা ফোনের যে ডিফল্ট কিবোর্ড সেটা ইউজ করে থাকি। তো সেটা জেনারেলি ফোনের লুকিং কে পরিবর্তন করে না। তো আপনি যদি এলইডি কিবোর্ড আরজিবি কালারের কিবোর্ড ইউজ করেন তাহলে আপনার ফোনটি আকর্ষণীয় হয়ে উঠবে এবং সবার কাছে সেটা আকর্ষণীয় লাগবে। তো এই ডিফারেন্স আনার জন্য আপনি অবশ্যই আজকের ভিডিওটি দেখতে পারেন এবং যেই এলইডি কিবোর্ডটি আজকে আমি আপনাদের সাজেস্ট করব সেই এলইডি কিবোর্ডটি আপনারা ইউজ করে দেখতে পারবেন খুব সহজেই। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো ভিডিওটি শুরু করার আগে বলি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ নিচে সাবস্ক্রাইব করুন এবং সাথে পাশের বেল আইকনটিতে ক্লিক করে রাখুন যাতে পরবর্তী কোনো ভিডিও মিস না হয়। আর আপনি যদি আমার চ্যানেলে অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, আই এম গ্রেটফুল টু ইউ। চলুন শুরু করা যাক। কিভাবে এলইডি কিবোর্ড আমরা ইউজ করব আমাদের ফোনে সেটা দেখার জন্য আমাদের চলে যেতে হবে প্লে স্টোরে। তো আমি প্লে স্টোরে চলে যাই এবং প্লে স্টোরে গিয়ে দেখাই আপনারা কোন কিবোর্ডটি ইউজ করবেন। তো আমি কিবোর্ডটি অলরেডি নামিয়ে রেখেছি, আপনাদের দেখাই প্লে স্টোরে গিয়ে আপনারা কিভাবে পাবেন। তো দেখুন, প্লে স্টোরে আসার পর আপনারা সার্চ দিবেন। তো আমি যেহেতু ডাউনলোড করে রেখেছি এই জায়গায় আছে, দেখুন প্লে স্টোরে লিখে সিম্পলি সার্চ দিবেন এলইডি কিবোর্ড লাইটিং। দেখুন এই জায়গায় যদি সার্চ অপশনে যাই, আমরা যদি লিখি এলইডি কিবোর্ড, দেখুন এলইডি কিবোর্ড লিখলেই প্রথমে যেটা চলে আসে এলইডি কিবোর্ড লাইটিং ক্রোমা কি কালার। তো এটা থেকে আপনারা এই জায়গা থেকে ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু এটা ইনস্টল করা আছে আমি এখন এটা ওপেন করব। তো এই জন্য আমি আমার অ্যাপে চলে যাই। দেখুন আমার যে অ্যাপ, এই যে এই জায়গায় দেখুন এলইডি কিবোর্ড এটা ইনস্টল হয়ে আছে। তো এখন এটাকে ওপেন করব। তো আমরা জেনারেলি প্রথমেই জানি যে নর্মাল কিবোর্ডগুলো কীরকম থাকে, যেমন রেডমি অথবা ফোনের যে কিবোর্ড সেগুলো নর্মাল থাকে এবং এইটা হচ্ছে এলইডি আপনার কালারফুল ডিসপ্লে দেখাবে। তো দেখুন আমরা এটা ওপেন করি। এটা ওপেন করার পর আপনাকে কিছু পারমিশন চাইবে। দেখুন এলইডি কিবোর্ড, তো আপনাকে এটাকে এনাবল করতে হবে। তো আমরা জন্য প্রথমে এনাবলে ক্লিক করে দেব। এনাবলে ক্লিক করার পর দেখুন পারমিশন চাচ্ছে, অর্থাৎ আপনার ফোনে যেই কটা কিবোর্ড আছে সেগুলো দেখাবে, প্লাস এই এলইডিকে আমরা আমাদের এনাবল করে দিতে হবে। ওকে, এই জায়গা থেকে ওকে দিয়ে দিব আমরা, দেন এনাবল করে দিলাম। এখন আমরা আবার ব্যাকে চলে যাব। ব্যাকে চলে আসলে দেখুন সিলেক্ট করার জন্য এলইডি কিবোর্ড বলা হচ্ছে। তো আমরা এখন সিলেক্টে ক্লিক করব। এই জায়গা থেকে দেখুন সিলেক্ট ইনপুট মেথড আছে, এই জায়গা থেকে আমরা এলইডি ইংলিশ দিয়ে দিব, কারণ আমরা অ্যারোবিক যদি আপনি পারেন অ্যারোবিকও দিতে পারেন, ইংলিশ এবং অ্যারোবিক দুইটা ল্যাঙ্গুয়েজ আছে। তো আপনারা এই জায়গা থেকে এলইডি কিবোর্ডটা সিলেক্ট করে দেন। দেখুন এই জায়গায় অনেকগুলো থিম দেখাচ্ছে, আপনি যেই থিমটা ইউজ করতে চান ডিফল্টভাবে এই জায়গায় প্রথম থিমটা দেওয়া আছে এবং অন্যান্য থিমগুলো দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আপনারা চাইলে খুব সহজেই সেগুলো অ্যাড করে নিতে পারেন। যে দেখুন বিভিন্ন ধরনের থিম আছে। তো ডিফল্টভাবে যেটা দেওয়া আছে এটাই থাকলো। আমি এখন আরও কিছু সেটিং আছে সেগুলো একটু আপনাদের দেখাই। দেখুন এই জায়গায় মিউজিকের একটা সেটিং আছে এবং অন্য পাশে আছে সেটিং। তো দেখুন এই জায়গায় বিভিন্ন ধরনের, তো যদি সেটিংয়ে যাই আমরা কিছু অ্যাড আসতে পারে, অ্যাডগুলো কেটে দেই। এই জায়গায় দেখুন বিভিন্ন মিউজিকের অপশন আছে, আপনারা এগুলো চাইলে ইউজ করে দেখতে পারেন। এবং এই জায়গায় দেখুন সেটিংয়ে যদি যাই আমরা, সেটিংয়ে আসার পরে এই জায়গায় দেখুন ল্যাঙ্গুয়েজ, আপনি কি কি ল্যাঙ্গুয়েজ অ্যাড করতে চান। এই যে দেখুন বিভিন্ন ল্যাঙ্গুয়েজ আছে, যেমন ইংলিশ, ব্রাজিলিয়ান, ফ্রেঞ্চ, জার্মান, বিভিন্ন ল্যাঙ্গুয়েজ আছে। তো এরপরে দেখুন আপনারা চাইলে সিস্টেম ল্যাঙ্গুয়েজ ইউজ করতে পারেন, যেহেতু আমরা সিস্টেম ল্যাঙ্গুয়েজ ইউজ করব সেটা অন করা। দেন আছে দেখুন কিবোর্ড লেআউট, অর্থাৎ কোন লেআউটে আপনার হাইট কিবোর্ডের কত, যেন ভার্টিক্যাল গ্যাপ, হরিজন্টাল গ্যাপ, এগুলো আপনার নিজের মতো করে নেবেন। দেন কি প্রেসে যদি সাউন্ড হতে চান, যে আপনি টাইপ করলে সাউন্ড হবে, তাহলে সাউন্ডটা অন করে দেবেন, আর যদি না চান তাহলে অফ করে দেবেন। তো আমি একটু অন রাখতেছি। দেন দেখুন অটো কারেকশন, যদি অটো কারেকশন রাখতে চান তাহলে সেটাও অন করে রাখবেন। এবং যদি অটো ক্যাপিটালাইজেশন চান, যে অটোমেটিক বড় হাতের হয়ে যাবে, সেক্ষেত্রে এটাও রাখতে পারেন। এবং দেখুন ডাবল স্পেস পিরিয়ড, সেটা যদি রাখতে চান সেটা অন রাখবেন। দেন দেখুন শো রো অফ নাম্বার কির জন্য যদি আলাদা একটা রো রাখতে চান সেটা রাখবেন। তো আমার এটা বন্ধ করা আছে। দেন দেখুন ফুল স্ক্রিন মোড, সেটা যদি হরিজন্টালে এটা অন রাখা আছে। দেন দেখুন শো কারেকশন সাজেশন। তো এগুলো এই জায়গায় অনেকগুলো আছে,
এগুলো যদি আপনার যেটা প্রয়োজন সেটা আপনারা ইচ্ছা করলেই সেভাবে সাজিয়ে রাখতে পারবেন। তো এখন এটা আমার সেটিং করা শেষ। এখন দেখবো আমরা এই এলইডি কিবোর্ডটা কিভাবে কাজ করে। তো আমি ব্যাকে চলে গেলাম, ক্যান্সেল দিয়ে কিবোর্ড থেকে বের হয়ে গেলাম। তো এখন এলইডি কিবোর্ডটা কীরকম কাজ করে সেটা দেখার জন্য আমরা মেসেজিংয়ে চলে যাই। আমাদের ফোনে যে ডিফল্ট মেসেজ আছে এই জায়গায় গেলাম দেখার জন্য। তো আমরা একটা নিউ মেসেজে ক্লিক করি। নিউ মেসেজে ক্লিক করে আমরা এই জায়গা থেকে যদি টেক্সট লিখতে যাই, দেখুন টেক্সট লিখতে গেলে এই যে দেখুন এখন কিন্তু আমার ডিফল্টভাবে এটাই সেভ হয়ে গেছে। এখন এটা কিন্তু দেখাচ্ছে, দেখুন এখন যদি আমরা কিছু লিখি, যেমন আমি যদি অ্যান্ড্রয়েড কেয়ার বিডি লিখি, দেখুন অ্যান্ড্রয়েড কেয়ার বিডি, তো দেখতেই পাচ্ছেন আমার কিবোর্ডটা কীরকম, অর্থাৎ বিভিন্ন ধরনের কালার, যেমন RGB কালার, যত কালারগুলো আছে সেগুলো সংমিশ্রণে বিভিন্ন রকম কালার হচ্ছে এবং আপনার ফোনটা কিন্তু এর কারণে কি হলো আকর্ষণীয় হয়ে গেলো এবং সেটা কিন্তু দেখতে একটা লুকিং চেঞ্জ নিয়ে আসলো। তো এইভাবে আপনি চাইলে, আপনি যদি চান যে হ্যাঁ আপনার ফোনে এরকম আপনি এলইডি কিবোর্ড ইউজ করবেন তাহলে খুব সহজেই করতে পারেন। আশা করি ইউজ করে দেখবেন, ভালো লাগতে পারে আপনার। তো এটাই ছিল আজকের ভিডিও। আর আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন, অথবা যদি এই কিবোর্ড ইউজ করতে না চান পরবর্তী সিম্পলি যে কিবোর্ডের লেআউট অপশন আছে এই জায়গা থেকে আপনি অন্য কিবোর্ড ইউজ করতে পারবেন। যেমন রেডমি কিবোর্ড যদি ইউজ করি তাহলে এরকম আসলো, আর যদি আমরা এলইডি কিবোর্ড ইউজ করি তাহলে দেখুন এরকম আসলো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, যখন যেটা খুশি ইউজ করতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী সব ভিডিওগুলো আপনি সহজেই পেতে পারেন। এবং ভিডিওটি কেমন লেগেছে এবং ভিডিওটি বুঝতে যদি কোথাও অসুবিধা হয় তাহলে ভিডিওটিতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং নিত্য নৈমিত্তিক আপনি কোন ধরনের ভিডিও চান তো সেটাও আপনি কমেন্ট করে জানাবেন, তাহলে আমি এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সাথে খুব সহজেই শেয়ার করতে পারবো। আপনারা যদি কমেন্টে জানান যে ভিডিও কিরকম হয়েছে বা আপনারা কিরকম ভিডিও চান তাহলে ভিডিও বানাতে আমারও সুবিধা হবে। তো আশা করি সবসময় আপনারা কমেন্টের মাধ্যমে এবং শেয়ার করে ভিডিওগুলো আপনারা আমার সাথেই থাকবেন, যাতে আপনাদের জন্য এবং নিত্য নৈমিত্তিক ভালো ভিডিও নিয়ে আসতে পারি। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।